সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আবারও চলে আসছি সেই মাহবুব ভাইয়ের খামারে। অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে মাহবুব ভাই নতুন কি গরু সংগ্রহ করেছেন সেগুলো দেখার জন্য। তো আমরা তাই মাহবুব ভাইয়ের খামারে আবারও চলে আসছি যে সে দুটি নতুন গরু সংগ্রহ করেছেন। আমরা সেই গরু দুটি সম্পর্কে বিস্তারিত জানবো। দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের, বিগ সাইজের গরু দুটি, খুব সুন্দর দুটি গাভী সংগ্রহ করেছেন গ্রাম থেকে। আমরা এই গাভী দুটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা চলুন কথা বলি মাহবুব ভাইয়ের সাথে। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আবারও চলে আসলাম, হ্যাঁ কারণ দেশ বিদেশ থেকে অনেক ভাই রিকোয়েস্ট করতেছে হ্যাঁ, যে আপনার নতুন সংগ্রহে কি আছে এখন। এই তো নতুন সংগ্রহণের তো দুই তিনটা আছে ভাই। দুই তিনটা? হ্যাঁ আগেগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে হ্যাঁ, নাকি? ওগুলা বিক্রি, আগের গুলা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো এই দুইটা নতুন সংগ্রহ? হ্যাঁ হ্যাঁ, এই দুইটা নতুন। আচ্ছা, কোন গ্রাম থেকে নিয়ে আসছেন? এটাই আমাদের বাড়ির পাশেই, হয়তো আধা মাইল এক মাইল থাকে থাকা। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখতেছি, এটা কি জাত গরুটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ। আসলে গরুটা তো বেশ বিগ সাইজের গরু দেখে মনে হুম হচ্ছে। হুম হুম। দর্শক দেখতে পাচ্ছেন, ওলানটা দেখেন, একদম হলস্টাইন ফ্রিজিয়ান গরু এটা। দুধের শিরাটা কত সুন্দর, একদম করতেছে যে একদম অরিজিনালি দুধের গরু দেখেই মনে হয়। হুম হুম। এটা কয়টা বাচ্চা দিয়েছে ভাই? এটা ভাই প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা? হ্যাঁ কিন্তু দেখে তো মনে হয় না ভাই। হ্যাঁ, প্রথম দাঁতে কেবল চারটা। আচ্ছা, মানে মাত্র 4 দাঁত? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি বাচ্চা দিয়েছে এটা? ছেলে বাচ্চা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা দিয়েছে। হ্যাঁ, বাচ্চাটা কয়দিন বয়স হয়েছে? বাচ্চার বয়স হচ্ছে 2 দিন। 2 দিন? হ্যাঁ। এটা কি জাত পাইছে? এটা হয়তো হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে। আচ্ছা, ফ্রিজিয়ান জাতি পাইছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন এটা কত দুধ দিচ্ছে, কত লিটার? এটা দুধ বর্তমান যা টানতে আছে তাই না ফালাইতেছি, তাতে 20 কেজি আমার টার্গেট। 20 কেজি? হ্যাঁ। আচ্ছা, মানে এখনো তো ওইভাবে দোয়ান শুরু এখন করেনি? ওই রকমই হয় না, তাও যা আছে তাই দেখে শুনে মোটামুটি 20 কেজি টাইনা নেওয়া পারবো। 20 কেজি না? হ্যাঁ, সারাদিনে। সারাদিনে? হ্যাঁ। দর্শক, আমরা গরুটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন খুবই সুন্দর করে। মাহবুব ভাই, গরুটা যদি একটু ওইদিকে, হ্যাঁ হ্যাঁ, দেখেন। দর্শক দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর গরু, একদম হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটার সাইজটা দেখে বুঝতে পারবেন আসলে যে একদম দুধের গরু দেখে মনে হচ্ছে। প্রথম বাচ্চা দিয়েছে এটা। তো প্রথম টানে যেহেতু 20 কেজি আশা করতেছেন উনি, তাহলে তো এই দুধটা, এই গাভীটা ভবিষ্যতে আরো অনেক আহ, অনেক দুধ হবে। অনেক দুধ হবে। হুম। তো এইটা মাহবুব ভাই কেমন দাম আশা করতেছেন আপনি? এটার দাম চাইছি ভাই 2,35,000। 2,35,000? হ্যাঁ। আচ্ছা, আর কি কোনো সুযোগ আছে না? একদম না, আছে। আছে না? হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে। আচ্ছা, কি সুযোগ আছে বলেন তো? সুযোগ আছে, আইসা দেখা সইনা বইলে টইলে নিয়ে যাবো। আচ্ছা, মানে দরদামের সুযোগ আছে তো? হ্যাঁ, দরদামের সুযোগ আছে। হ্যাঁ। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। আমরা পরের গাভীটা দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখেন। প্রিয় দর্শক, বুঝলাম। দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর। আপনারা অনেক সময় হাটে গিয়ে বিতাড়িত হন, তো খামার থেকে গাভী কিনলে নিশ্চিতভাবে আপনারা জিতবেন এবং ঠকবেন না কখনো। আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা বাচ্চা দিয়েছে কবে? এইগুলোর গাভিটা বাচ্চা দিছে রাত্রে। রাতে? হ্যাঁ আচ্ছা, এটা তো গ্রাম থেকে নিয়ে আসছেন নাকি? হ্যাঁ হ্যাঁ, এটাও গ্রামে থেকে আনছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ওলানটা, এটা কততম বাচ্চা দিয়েছে এটা? এটা দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা? হ্যাঁ আচ্ছা, এটাই বাচ্চা? হ্যাঁ, এটাই বাচ্চা। কি বাচ্চা এটা? মেয়ে মেয়ে। মেয়ে বাচ্চা। কি জাত পাইছে এটা? এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান জাত পাইছে। হ্যাঁ। পার্সেন্টেজ কত হতে পারে? হয়তো কত হবে, 80। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন ও রেস নিচ্ছে। হ্যাঁ। খুবই সুন্দর গাভীটা, একদম বিগ সাইজের গাভী। দর্শক, যেসব গাভী আপনারা খুঁজে থাকেন সাধারণত যে বেশি দুধের গাভী, সেটি কিন্তু এইটার দুধের রেকর্ড কেমন? এটা দুধের রেকর্ড গত বেয়ানে 25 লিটার পর্যন্ত দুধ হয়েছে। 25 পর্যন্ত হয়েছে? হ্যাঁ। আচ্ছা, আর এখন তো এখনো না, কত দুধ? এখন ওই রকম টানি নাই, টাইনা টাইনা ফালাইতাছি। আচ্ছা, তাহলে তো মনে হচ্ছে যে 30-এর কাছে হবে কি? হ্যাঁ, এটা প্রায় 28-30 হবে। 28-30 হবে না? হ্যাঁ। আচ্ছা, দর্শক দেখেন একটু আপনারা দুধের শিরাগুলো, তারপরে গাভীর লেজটা একদম খাটো, একদম ফ্রিজিয়ান গাভী। এইটা কেমন দাম আশা করতেছেন? এটার দাম চাইছে 2,70,000। 2,70,000? হ্যাঁ। আপনার তো একদম চাওয়া না না, মানে। এটা আইসা
দেখে শুই না বললে নিতে পারবো। দেখে শুনে বলে নিতে পারবে। হ্যাঁ। আচ্ছা, একটু এখানটা দাঁড়ান বাবু ভাই। এই যে অনেক প্রবাসীরা আছে, তারা অনেক ফোন দিয়ে জ্বালাতন করে, আপনার কাছে কি ফোন দিয়ে কি জ্বালাতন করে কিনা? হ্যাঁ, ফোন দেয়, আচ্ছা, কি ফোন দিয়ে বলে? নেয়, অনেক নেয়, গতকালও নিছে, গত পরশু নিছে। আচ্ছা গরু প্রতিদিনই নেয়, প্রবাসীরা এই গরু নেয়। আমার গরুতে কোনো সমস্যা না, আমি যা বললে দেবো তাই হবে। আচ্ছা আচ্ছা আর আমার অত টাকা লাভের টাকা নাই, আমার কিছু ডাইল ভাতের টাকা আল্লাহ দিলেই হয়, আচ্ছা তাতে আমি গরু রাখুম না, দিয়ে দেবো। আচ্ছা। আর যেটা হলো যে এই যে গাভী ধরেন অনেক সময় এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে হ্যাঁ, তখন তো দুধের এটা একটু কমে যায়, এটার কারণটা কি? দুধের রেকর্ড কমবো, আমি দুধ হইব গায়ের 25 লিটার, যদি কয়ে দেয় 30 লিটার, তাহলে তো কমবই। আচ্ছা আর আমার এখান থেকে গাভী নেই, দেখলেও সই না দেখলেও সই, আমি যা কয়ে দেবো তার থেকে কম হইলে ডাবল করে গাড়ি ভাড়া খরচ দাম নিয়ে আম। আচ্ছা, কিন্তু এটা তো বলাটা আসলে সহজ, বাস্তবতা তো কঠিন। না না, বাস্তবেই বাস্তবেই বাস্তবে। বাস্তবে, হ্যাঁ। আচ্ছা, আর গরুকে সাধারণত যারা নিয়ে যাবে নতুন খামারি, তারা অনেকেই অনেক কিছু বোঝে না, বুঝে না, তাদেরকে কি পরামর্শ দেবেন? বুঝে না, প্রথমে তো কম করে নিব, বা দেখে শুনে নিব আমরা কিভাবে খাওয়াই, কিভাবে নাওয়াই, কিভাবে গোসল করি, এইভাবে করে নিতে হবে। আচ্ছা, খাবার দাবারটা কি খাবার সাজেস্ট দাবার করবেন? ওরা যা দেব তাই খাবো। দমের তারপরেও বসে আছে না যে গরুর খাবারের মধ্যে অনেকটা খাবারের মধ্যে স্বাস্থ্য। অনেক লোক আছে ফিট খাওয়াই, পাল্লা খাওয়াই, দপ না খাওয়াই। আমি হারাম সরগুলো ওই সমস্ত খাওয়াই না, আমি খাওয়াই গমের বেশি আর হলো কুড়িয়া, এই দুইটা জিনিস দেই। আর ঘাস দেই, কাঁচা ঘাসটা একটু বেশি খাওয়াই, এতটুকুই। কাঁচা ঘাসে কি দুধ বেশি হয় না ওর শরীর স্বাস্থ্য ভালো রাখে? শরীর স্বাস্থ্য সব দিকে ভালো রাখে, কুড়িয়া ভুসিটাও কম লাগে, গরুর স্বাস্থ্য শরীর ভালো থাকে। আচ্ছা, এই তো মহব ভাই বিস্তারিত জানলাম। তো ক্রেতাদের উদ্দেশ্যে সর্বশেষ কি মেসেজ দেবেন? কি তাদের সম্বন্ধে বলবো, হয়তো দেখে শুনে এসে নিয়ে যাবো। আচ্ছা দাম আরো কিছু কম আছে, আচ্ছা হয়তো একদম আমি বলে দেই নেই। হয়তো দুধের রেকর্ড যা বলছি, হয়তো 30 যদি নাও হয়, 28 লিটার কম হইলে নিব না, কোনো আচ্ছা সমস্যা নাই। কিন্তু আমার গাবি যাই যত এনে বেচছি, আমি আজকে 30-32 বছর ধরে এই গাবি বিক্রি করি, আমার গাবিতে কোনো গ্যান্দাম হয় নাই। আচ্ছা, তো আপনার বাড়িতে আসার ঠিকানাটা বলবেন আমার একটু? বাড়ির ঠিকানা, আসবেন ঢাকা থেকে যদি আসেন, তাহলে আপনার ঢাকা থেকে একবারে সিঙ্গার রোড, একবারে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, সিঙ্গার থানা, গ্রাম বাইমেল। আমার নাম মাহবুব। আমার মোবাইল নাম্বার 01715624589। আচ্ছা, তো মোটামুটি আপনি গ্যারান্টি দিচ্ছেন যে গাভীগুলো মাশাআল্লাহ ভালো হবে এবং হ্যাঁ ভালো হ্যাঁ, দুধ দেবে? একবারে 100-100। আচ্ছা, কেউ গাভী কেনার আগে কি দেখে কিনলে তারা লাভবান হতে পারবে বলেন তো? গাভীর বাচ্চাও দেখবো, গাভীর দুধের শিরাও দেখবো, বা 4টা বাট দেখবো, আচ্ছা গাভীটা আবার কেমন তাও দেখবো। সব দিকে দেখবার মতো আছে তো। আচ্ছা একটা গাভী কিনে নেবো 2.5 লক্ষ টাকা দেয়, বা 2 লক্ষ 20 দেয়, বা 2 লক্ষ 40 দেয়, গাভীটা ওজন ওই পরিমাণ লাগবো, তার বাচ্চাটা ওরকম লাগবো, তার 4টা বানও ভালো লাগবো, তার দুধের শিরাটাও ভালো লাগবো, তার সব দিকে ভালো হইতে হবে। আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।